হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জান্নাতস কুক। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজ একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে খুবই ইজিলি কিভাবে আপনারা প্যাকেটের স্যুপটি বাসায় তৈরি করতে পারবেন একদম পারফেক্টভাবে, ওই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের এই সিম্পল অ্যান্ড ইজি রেসিপিটা দেখে নেওয়া যাক ঝটপট। এখানে আমি একটা ম্যাগি হেলদি স্যুপ নিয়েছি। এটা কর্ন স্যুপ, আপনারা চাইলে টমেটো স্যুপটা ব্যবহার করতে পারেন। আর এই স্যুপের প্যাকেটের কিন্তু পিছনে সব দেয়া থাকে কিভাবে রান্না করতে হবে। আপনারা চাইলে এটা দেখেও রান্না করে ফেলতে পারেন। ফার্স্টে আমি প্যাকেটটাকে কেটে নিচ্ছি। আর আজকের স্যুপটা আমি শুধুমাত্র একটি উপকরণ দিয়ে তৈরি করব। তো ফার্স্টে আমি এই প্যাকেটের ভিতরে মিক্সচারটাকে একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিক্সচারটাকে একটা হাঁড়িতে নিয়ে নেওয়ার পর আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিব। তো আমাদের অনেকের মাথায় টেনশন থাকে যে আমরা এক প্যাকেট স্যুপের জন্য কতটুকু পানি দিব বা কতটুকু পানি দিলে এক প্যাকেট স্যুপ পারফেক্টলি খাওয়া যাবে। তো এখানে আমি এক প্যাকেট স্যুপের জন্য দিয়েছি হাফ কাপ করে 5 কাপ পানি। আপনারা চাইলে যদি 1 কাপ করে পানি ব্যবহার করেন সেক্ষেত্রে এখানে 2 কাপ পানি আর 1 কাপের অর্ধেক পানি দিবেন, তাহলেই পারফেক্ট হবে। তো আমি পানিটাকে মিক্স করে এটাকে চুলায় নিয়ে আসলাম। আর এটা কিন্তু মিক্সচারটা তৈরি করতে হবে চুলায় না বসিয়ে। তো মিক্সচারটা তৈরি করার পর চুলায় বসিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে 2টা বলক তুলে নিব। আর এর মাঝে আপনারা চাইলে এখানে ডিমও অ্যাড করতে পারেন। তো আমি আজকে সিম্পলি রাখছি, কোনো রকম ডিম ব্যবহার করছি না। আমার আগে একটা রেসিপিতে কিন্তু আমি ডিম ব্যবহার করেছিলাম, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। সেটার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার আগের ভিডিওটাতে আমি অনেক বেশি রেসপন্স পেয়েছি, তাই ভাবলাম আজকে একদম সিম্পলি আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাই। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা ব্যাচেলার আছেন বা নতুন যারা রান্না শিখছেন তাদের কিন্তু এরকম অল্প অল্প করে বা এরকম সিম্পলি কিছু রান্না করে নিলে কিন্তু মনের মধ্যে অনেক সাহস হবে বা রান্না করতে আগ্রহ জাগবে। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আজকের এই ছোট্ট রেসিপিটা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।